সুপ্রিয় দর্শক, আজকে আমরা আনবক্সিং করতে যাচ্ছি Xiaomi 10,000 এমপিআর 2i পাওয়ার ব্যাংক। এটা একটি অসাধারণ পাওয়ার ব্যাংক। Xiaomi বরাবরই তাদের কম মূল্যের এবং দীর্ঘস্থায়ী প্রোডাক্টের জন্য জনপ্রিয়। এটা 6 মাসের ওয়ারেন্টি নিয়ে আসছে। এটা একটা কালারে পাওয়া যায়, কালো এবং সিলভার। আপনারা এটার পিছনের সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে চাইনিজ ভাষায় বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন বিবরণ দেওয়া আছে, সাথে আছে বারকোড। চলুন তাহলে আনবক্সিং করি Xiaomi 10,000 এমপিআর 2i পাওয়ার ব্যাংক। আচ্ছা, তাহলে একটা ছুরির সাহায্যে আমরা এটা আনবক্সিং করি। Xiaomi 10,000 এমপিআর 2i পাওয়ার ব্যাংকটি আছে দুইটি মডেল। 2i পাওয়ার ব্যাংকটি আরও উন্নত আপগ্রেড প্রোডাক্ট। এটা চায়নাতে তৈরি, মেড ইন চায়না। এটার ফাস্ট চার্জিং সাপোর্ট 2a। আপনাদের সামনে এখন আনবক্সিং করা হচ্ছে পাওয়ার ব্যাংকটি। দেখতেই পাচ্ছেন একেবারে ইনট্যাক্ট প্রোডাক্ট, আটো 6 মাসের ওয়ারেন্টি আছে। এটার প্রাইস 1,120 টাকা। আমরা সিলভার কালারের পাওয়ার ব্যাংকটি নিয়েছি। দেখতে পাচ্ছেন সামনে এমআই লোগো। এটা খুবই পাতলা, হালকা। এটা পিছনের সাইড, দেখতে খুবই সুন্দর, আকর্ষণীয় একটি ফোন। সাথে আছে একটি ডাটা কেবল। সামনে দেখতে পাচ্ছেন 10,000 এমপিআর লেখা, আর এই সাইডে আছে মাইক্রো ইউএসবি পোর্ট, 2টি পোর্ট এবং একটি পাওয়ার বাটন। ডাটা কেবলটা প্যাকের ভিতরেই পাবেন। খুবই ছোট সাইজের একটা ডাটা কেবল, কালারের সাথে মানানসই সাদা কালারের একটা। আমি বরাবরই Xiaomiর ভক্ত, তাই Xiaomi ফোনের সাথে সাথে Xiaomiর পাওয়ার ব্যাংকটা আমরা ইউজ করছি। দেখতে পাচ্ছেন সাদা কালারের ডাটা কেবলটা। এখানে আছে চায়নার ভাষায় বিভিন্ন গুণকীর্তি, যা আমাদের পক্ষে পড়া সম্ভব নয়, চাইনিজ ট্রান্সলেটর লাগবে। যাই হোক, প্রোডাক্টে আসি। আমরা এখন টেস্ট করব চার্জ হচ্ছে কিনা। আমরা ডাটা কেবলটি কানেক্ট করলাম পাওয়ার ব্যাংকের সাথে। এবার ফোনের পালা। চলে এসছে Xiaomi ফোন। এবার দেখা যাক কি হয়। ফার্স্ট অ্যাটেম্পের পর সেকেন্ড অ্যাটেম্পে আমরা দেখি চার্জ হয় কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফোনে ইন্ডিকেটর লাইট জ্বলছে, সুতরাং এটা চার্জ নিচ্ছে। এবং Xiaomiর পাওয়ার ব্যাংকটাতেও একটা ইন্ডিকেটর লাইট জ্বলছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।